লকডাউন পরিস্থিতিতে বিমান পরিষেবার জন্য যাত্রীদের ক্ষেত্রে জারি করা হয়েছে কিছু নতুন নির্দেশিকা। প্রি লকডাউন এবং পোস্ট লকডাউন পরিস্থিতিতে বিমান পরিষেবার জন্য যাত্রীদের ক্ষেত্রে কিছু নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। ভারত সরকারের নির্দেশ মোতাবেক তা করা হয়েছে। শুক্রবার পরিষেবা স্বাভাবিক করার আগে যাত্রীদের জন্য একটি ডেমো করা হয় এমবিবি বিমানবন্দরে, যাতে করে লকডাউনের পরবর্তী পরিস্থিতিতে যাত্রীরা এখানে আসবে এবং বিমানে যাত্রা করবে তখন যেন পরিবর্তিত নির্দেশ সম্পর্কে তারা অবগত থাকে। এই নতুন নির্দেশিকা অনুযায়ী বিমানবন্দরে আসা যাত্রীদের একটি নির্দিষ্ট স্থানে তাদের মালপত্র রাখতে হবে। সেই মালপত্র স্যানিটাইজ করবে বিমানবন্দরের কর্মীরা। এরপর স্বাস্থ্যকর্মীদের দল তাদের বডি টেম্পারেচার পরীক্ষা করবে। এই প্রক্রিয়া শেষ যাত্রীদের সিআইএসএফ কর্মীদের টিকিট ও আইডি প্রুফ দেখাতে হবে। কিন্তু এর মধ্যেও পরিবর্তন আনা হয়েছে। একটি জায়গায় যাত্রীরা তাদের আইডি কার্ড ও টিকিট দেখাবে। সেই পরিচয়পত্র ও টিকিট মেশিনের মাধ্যমে দেখে সিআইএসএফ কর্মীরা তাদের ভেতরে প্রবেশ করার অনুমতি দেবে। চেকিং কাউন্টারে আনা হয়েছে পরিবর্তন। এখন থেকে ওয়েব চেকিং করে আসতে হবে যাত্রীদের। সেখানে ব্যাগেজ চিহ্নিত করে ট্যাগ লাগিয়ে রেখে দেওয়া হবে। সেই সঙ্গে সামাজিক দূরত্ব বজায় রাখতে বিভিন্ন স্থানে মার্কিং থাকবে। বসার ক্ষেত্রেও এই নির্দেশিকা থাকবে। অতিরিক্ত কর্মী এই কাজে নিয়োজিত করা হচ্ছে। সেলফ কাউন্টার ও পাশাপাশি স্যানিটাইজারের ব্যবস্থা করা হয়েছে। কর্মীদের পিপিই সামগ্রী দেয়া হয়েছে। নির্দেশিকাগুলি প্রতিনিয়ত দেখানো হচ্ছে। সমস্ত ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান বিমানবন্দরের অধিকর্তা। বিমান পরিষেবা চালু করার জন্য তারা প্রস্তুত বলে জানান। प्री लॉकडाउन और पोस्ट लॉकडाउन सिचुएशन में जो हमारे एयर पैसेंजर्स हैं उनके लिए कुछ चेंजेस किए गए हैं जो भारत सरकार के नियमों के अनुसार हैं। तो आज हमने यहाँ पर एक ड्राई रन या पैसेंजर्स को एक वॉक थ्रू के लिए एक डेमो किया था, जिससे ये क्लियर मैसेज जा सके कि जब पैसेंजर लॉकडाउन सिचुएशन के बाद यहाँ पर आएंगे और एयर ट्रैवल करेंगे तो उनको जो चेंजेस हैं उससे वो लोग फैमिलराइज हो सकें। इसमें सबसे पहले आने के वक्त पर उनको एक जगह पर आइडेंटिफाइड जगह पर अपना बैगेज रखना होगा। उस बैगेज को डिसइंफेक्टेंट किया जाएगा, सैनिटाइज किया जाएगा, वो हमारी एक टीम वहाँ स्टाफ रहेगी। उसके बाद उनको थर्मल स्क्रीनिंग के थ्रू अपने टेम्परेचर बॉडी टेम्परेचर को जो कि एक मेडिकल टीम स्टेट से कोऑर्डिनेट करके रखा गया है वो उनके अपना बॉडी टेम्परेचर कराना होगा। उस ये सभी उसमें क्लियर होने के बाद उनको यहाँ पर जो बाहर सीआईएसएफ के लोग रहते हैं उसको अपना टिकट और आईडी प्रूफ दिखाना होगा जो कि पुराना नियम था। लेकिन चेंजेस उसमें ये है कि अभी वो किसी को फिजिकल कांटेक्ट नहीं करना होगा। बिना किसी कांटेक्टलेस पैसेंजर फ्लो बनाने की कोशिश की गई है और उसमें एक बीच में दोनों लोगों के बीच में एक एक्रेलिक का एनक्लोजर से एक शीट लगाया गया है। पैसेंजर अपना आईडी प्रूफ और टिकट वहाँ दिखाएगा, इसको सेटिस्फाइड होने के बाद सीआईएसएफ उसको अलाउ करेंगे अंदर आने के लिए। जो पहले चेक इन काउंटर हुआ करते थे, बोर्डिंग कार्ड जहाँ मिलता था, उसमें भी चेंज है। एज पर न्यू गाइडलाइन अभी वेब चेक इन करके ही आना होगा। तो अपना जो बोर्डिंग कार्ड के साथ वहाँ पर दिखाने पर उनके बैगेज को आइडेंटिफाई करके उसमें आइडेंटिफिकेशन मार्क लगा के रख दिया जाएगा। इसके साथ जो फिज़िकल डिस्टेंसिंग है, फिज़िकल और सोशल डिस्टेंसिंग का जो नॉर्म्स हैं उसके लिए हर वो पॉइंट पर जहाँ पर कि ये क्यू होने की संभावना होती है ग्राउंड पर फ्लोर पर मार्किंग कर दी गई हैं। एडिशनल स्टाफ को लगाया जाएगा जो इन चीज़ों को बताएगा। हर चीज़ पर आप देख सकते हैं, इवन ये सेल्फ चेक इन काउंटर्स हैं, यहाँ पर भी हमने सैनिटाइजर को रखा हुआ है, इसमें डिस्प्ले किया हुआ है। लोगों को इंक्रेज किया जाएगा हाइजीन को मेंटेन करने के लिए, सैनिटाइजर को यूज़ करने के लिए। जितना भी स्टाफ है उन सबको उनकी पोस्टिंग की प्लेस के हिसाब से पीपी इक्विपमेंट दिए गए हैं, जिसमें कि मास्क, ग्लव्स और अगर ज़रूरत है जो ऐसी सेंसिटिव पोजीशन पर काम करें जो क्लीनिंग स्टाफ है उनको पूरा कंप्लीट पीपी सूट दिया गया है। जो हेडक्वार्टर ने कुछ हमारी गाइडलाइंस जो यूनिफॉर्म तरीके से बनाई हैं उनको स्टैंडिंग के तौर पर डिस्प्ले किया गया है। आप देख सकते हैं कि टीवी पर भी जो इन्फॉर्मेशन हैं जो मैं आपको बता रहा हूँ वो एक यूनिफॉर्म वे में एक हमारे टीवी पर भी सेपरेट किया गया डिजिटल फॉर्म में। जब हम एंट्री करते हैं बोर्डिंग के लिए सिक्योरिटी वॉल्ड एरिया में, उससे पहले भी जो सीआईएसएफ का जो
चेक इन पॉइंट है वहाँ पर भी एक एक्रेलिक शीट से एनक्लोजर दिया गया है। सारे चेक इन काउंटर्स पर भी ये इसी तरीके का प्रोविज़न बनाया गया है। और जहाँ अराइवल में जब कन्वेयर बेल्ट के पास भी सोशल डिस्टेंसिंग के नॉर्म्स को मेंटेन किया जाएगा। हमारा स्टाफ भी यहाँ पर रहेगा जो इन चीज़ों को इंश्योर करेंगे, और किसी की अगर ज़रूरत पड़ती है कुछ किसी को बताने के लिए कुछ और अवेयरनेस के लिए, उसका भी हमारा स्टाफ यहाँ पर रह के रेडी है उनको बताने। हम जो नए दिशा निर्देश हैं उनके साथ अभी फ्लाइट को एकोमोडेट करने के लिए पूरी तरह तैयार हैं। आज के दिन में हमने सभी मीडिया को यही बताने की कोशिश की है जिससे कि पब्लिक में ये मैसेज जा सके। ब्यूरो रिपोर्ट, खबर त्रिपुरा। করোনা মনিটরিং বিষয়ে শুক্রবার পশ্চিম জেলার জেলা শাসকের কনফারেন্স হলে এক পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ। রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য স্তর, জেলা স্তর, মহকুমা স্তর, ব্লক স্তর, পঞ্চায়েত স্তর, ওয়ার্ড স্তর, নগর পঞ্চায়েত স্তর, পৌর নিগম স্তর ও পৌর পরিষদ স্তর করোনা মনিটরিং অ্যান্ড অ্যাওয়ারনেস কমিটি গঠন করার। সেই মোতাবেক গঠন করা হয়েছে পশ্চিম জেলা ভিত্তিক কমিটি। এই কমিটিতে রয়েছেন মন্ত্রী রতনলাল নাথ। শুক্রবার এই কমিটির পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। মন্ত্রী রতনলাল নাথের পৌরোহিত্যে এই সভা অনুষ্ঠিত হয়। পশ্চিম জেলার জেলা শাসকের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় এই সভা। সভায় উপস্থিত ছিলেন পশ্চিম জেলার জেলা শাসক সন্দীপেন মাহাতে, জেলার পুলিশ সুপার মানিক দাস, জেলার মেডিকেল অফিসার সহ কমিটির সকল সদস্য সদস্যরা। এই দিনের সভায় কমিটির কর্মকাণ্ড নিয়ে বিস্তারিত আলোচনা হয়। মন্ত্রী রতনলাল নাথ জানান, সমগ্র রাজ্যের প্রতিটি জেলাতে এই ধরনের কমিটি গঠন করা হয়েছে। বর্তমান করোনা পরিস্থিতি, পরবর্তী পদক্ষেপ কি হবে, এই নিয়ে এই দিনের সভায় আলোচনা হয়। তিনি আরো জানান, বর্তমানে যারা হোম কোয়ারেন্টাইনে রয়েছে তারা সঠিকভাবে সবকিছু পালন করেছে কিনা তা সুনিশ্চিত করতে এই কমিটি গঠন করা হয়েছে। রাজ্য সরকার করোনা নিয়ে কোনো কিছুই লুকাচ্ছে না। রাজ্যে যেন করোনা সংক্রমণ না ঘটে তার উদ্যোগ গ্রহণ করতে হবে। শুধুমাত্র প্রশাসন দিয়ে তা চলবে না, সাধারণ মানুষকেও তার সাথে যুক্ত করতে হবে। দলমত নির্বিশেষে এই কমিটি করা হয়েছে। করোনা সংক্রমণ যেন না ঘটে তার জন্য মানুষকে সচেতন করতে আরো বেশি করে মানুষের কাছে পৌঁছতে হবে বলে জানান মন্ত্রী রতনলাল নাথ। সিদ্ধান্ত নাইট একটা রিভিউ মিটিং, আমাদের রাজ্য সরকার একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে রাজ্য স্তরে, জেলা স্তরে, ব্লক স্তরে, এএমসি স্তরে, পৌরসভা স্তরে, নগর পঞ্চায়েত স্তরে, ওয়ার্ড স্তরে সব জায়গায় আমাদের একটা কমিটি হয়েছে। এটার নাম হলো করোনা মনিটরিং অ্যান্ড অ্যাওয়ারনেস কমিটি। তো এটা হলো ডিস্ট্রিক্ট লেভেল কমিটি। এটার মধ্যে রয়েছে আমি নিজে রয়েছি, জেলা সভাধিপতি রয়েছেন, আমাদের বিধায়ক রতন চক্রবর্তী রয়েছেন, বিধায়ক সুরজিৎ দত্ত রয়েছেন, বিশ্বকুত দেববর্মা উনি অনিবার্য কারণে আসতে পারেনি, ডিএমএন কালেক্টর রয়েছেন, এসপি সাহেব রয়েছেন, চিফ মেডিকেল অফিসার রয়েছেন, ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল এডুকেশন এরা রয়েছে। এদের নিয়ে কমিটি করা হয়েছে। যেরকম সারা রাজ্যেই প্রত্যেকটি জেলাতে কমিটি হয়েছে। মূল কথা যে এখন যে বর্তমান যে কারেন্ট স্ট্যাটাস করোনার কী অবস্থায় রয়েছে এটাকে রিভিউ করা, এবং আমরা পরবর্তী সময়ে কী কী পদক্ষেপ নেওয়া উচিত সেটা দেখা, এবং বিশেষ করে হোম কোয়ারেন্টাইন যারা তাদেরকে আমাদের রাজ্যের নর্মাল কোর্সে, আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমাদের সারা বিশ্বে, সারা দেশে এবং রাজ্যেও আমরা এই করোনা সংক্রমণ রয়েছে, থাকলেও কম্পারেটিভলি আমাদের রাজ্যে আমরা কোনো কিছুই রাজ্য সরকার থেকে লুকোচ্ছি না। অন্যান্য রাজ্যে লুকালেও আমরা কিন্তু লুকোচ্ছি না। আমাদের যে টেস্ট হচ্ছে পার মিলিয়ন এটার সংখ্যা অনেক বেশি। তো যাতে আমাদের রাজ্যে এই সংক্রমণ যেন না ছড়াতে পারে সেই জন্য আমাদের উদ্যোগ গ্রহণ করতে হবে, এবং শুধুমাত্র প্রশাসন দিয়ে চলবে না, সাধারণ মানুষকেও এটাকে ইনভলভমেন্ট হতে হবে, এবং জনপ্রতিনিধিরা দলমত নির্বিশেষে। এই জন্য কমিটি যা হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের যারা জনপ্রতিনিধি আছে সবাই কোনো না কোনো কমিটিতে রয়েছে, আর প্রশাসনের কর্তা ব্যক্তিরা রয়েছে, যাতে এই যে বাইরে থেকে হাজার হাজার লোক আসছে, এর মধ্যে আমাদের প্রায় 4,500 লোক বাই ট্রেনে এসছে, এর মধ্যেই বেঙ্গালোর থেকে দুটো এসছে, চেন্নাই থেকে একটা চলে এসছে, বোম্বে থেকে একটা ট্রেন এসছে, আবার আজকে দুটো একটা দিল্লির থেকে আসছে, একটা ব্যাঙ্গালোর থেকে আসছে। এই যে হাজার হাজার লোক আসছে, ওরা আসবেই,
কারণ আমাদের রাজ্যের লোকেরা কোথায় যাবে। তো এরা যেন বাইরে যেহেতু সংক্রমণটা বেশি ছড়িয়েছে, ওদের মাধ্যমে যদি কোনো পজিটিভ কেস আসে এবং এটা কোনো সিমটমসও থাকে না, এটা এমন এক জিনিস সিমটমসও থাকে না, যদিও আমাদের স্বাস্থ্য দপ্তর স্ক্রিনিং করছে এবং একজন পাঁচজনের মধ্যে একজনকে স্যাম্পল কালেক্ট করছে এবং এগুলি পরবর্তী সময় পরীক্ষা হচ্ছে, তো এগুলির ক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রে যদি সিমটমস না থাকে তাহলে হোম কোয়ারেন্টাইনে সিল দিয়ে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়, আর যদি কিছু সিমটমস থাকে তাহলে তাকে ফেসিলিটেশন কোয়ারেন্টাইনে রাখা হয়, যাতে হোম কোয়ারেন্টাইনে যাওয়ার পরে যাতে 14 দিন বাড়িতে আবদ্ধ থাকে। মূল কথা এখানে 14 দিন বাড়িতে তাদেরকে আবদ্ধ রাখতে হবে এবং পরিবারের যারা আছে তাদেরকেও আবদ্ধ থাকতে হবে। ওরা ভালো করে জানে আমার বাড়িতে লোক আসছে কলকাতা থেকে, বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে, দিল্লি থেকে, ও আগেই জানে, দরকার হলে 14 দিনের খাওয়া তাকে স্টক করে রাখতে হবে। তো এটা রাখতে হবে এই কারণে যাতে বাড়ির থেকে বেরোতে না হয়, এই জন্যই আমরা সর্বস্তরে একদম জনপ্রতিনিধি পঞ্চায়েত লেভেল পর্যন্ত আমরা কমিটি করছি অ্যাওয়ারনেসের জন্য। আমাদের যদিও আশাকর্মীরা বাড়িতে খোঁজ নিচ্ছে, স্বাস্থ্যকর্মীরা খোঁজ নিচ্ছে, একদিন পর পর টেলিফোন করছে, আপনি ঠিক আছেন তো, কোনো অসুবিধা আছে কি না, এর মধ্যে যদি কোনো সিমটমস দেখা দেয় আবার তাকে আনা হচ্ছে চিকিৎসা কেন্দ্রে। তো সুতরাং সব কিছু যাতে আমরা প্রপারলি চলতে পারি সর্বস্তরের স্তরে আমরা কমিটি করেছি, আজকে জেলা স্তরের মিটিং হয়েছে এবং সবাই এসছে এবং কী কী প্রবলেম আমরা ফেস করছি এটার জন্যে আজকে আলোচনা, এবং বিভিন্ন রকম এসপি সাহেব মত দিয়েছেন, এসডিএম সাহেব মত দিয়েছেন, বিধায়করা মত দিয়েছেন, আমাদের জেলা সভাধিপতি উনি মত দিয়েছেন, সবার আলোচনাক্রমে আমরা ঠিক করেছি যে এটাকে আরও বেশি জনগণের কাছে পৌঁছাতে হবে, যাতে এই সংক্রমণটা আসলেও যেখানে আসবে ওইখানে যেন একদম আবদ্ধ থাকে, এটাকে যেন না ছড়াতে হয়। এই জন্য আমাদের মূল থিমটা আজকে মিটিংয়ের এখানে, যদিও ওয়েস্ট ত্রিপুরাতে খুব বেশি সমস্যা নেই, তবুও যারা আজকের তারিখেও 577 জনের মধ্যে হোম কোয়ারেন্টাইনে রয়েছে আমাদের ওয়েস্ট ত্রিপুরাতে, সারা রাজ্যে বেশি ওয়েস্ট ত্রিপুরাতে হোম কোয়ারেন্টাইনে রয়েছে, এদের বাড়িতে সবাইকে বলে দেওয়া যেন তারা বাড়িতে থাকে, যদি কোনো রকম সরকারি সাহায্য লাগে বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করব, ফোনে যোগাযোগ করবে, আমাদের জনপ্রতিনিধির সাথে যোগাযোগ করবে, পঞ্চায়েত প্রধান রয়েছে কথা বলতে পারবে, বিডিওরা রয়েছে, বিএসসি চেয়ারম্যান রয়েছে এবং এমএলএরা রয়েছে, সবার সাথে যোগাযোগ করতে পারবে, যোগাযোগ করলে তার অন্য সমস্যা যেটা আমরা দেখব, কিন্তু বাড়ি থেকে বেরোই যাবে না, এটাকেই মূল কথা, এই জিনিসটা যেন সকলের কাছে পৌঁছানো যায়, এই জন্য আমাদের মিটিং। ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা। শুক্রবার এয়ার ইন্ডিয়ার 2টি চার্টার্ড বিমানে করে রাজ্যে আসেন 38 জন ওএনজিসির কর্মীরা। শুক্রবার এমবিবি বিমানবন্দরে অবতরণ করে এয়ার ইন্ডিয়ার 2টি চার্টার্ড বিমান। এই বিমানে করে ওএনজিসির কর্মীরা বহিরাজ্য থেকে রাজ্যে আসেন। মুম্বাই ও দিল্লি থেকে কর্মীদের নিয়ে এই বিমান 2টি অবতরণ করে এমবিবি বিমানবন্দরে। এদিন সকালে বিমানবন্দরে এই বিমান 2টি অবতরণ করে। এদিন মুম্বাই থেকে আগত এয়ার ইন্ডিয়ার চার্টার্ড বিমানে করে মোট 38 জন যাত্রী আগরতলায় আসেন। অন্যদিকে পুনরায় মুম্বাই ফিরে যাওয়ার সময় 42 জন যাত্রীকে সঙ্গে করে নিয়ে যায় বিমানটি। বিমানটি ডিব্রুগড় হয়ে মুম্বাই যায়। ডিব্রুগড়ে কিছু যাত্রী নামিয়ে সেখান থেকে বিমানে কিছু যাত্রী উঠবে। দিনের দ্বিতীয় বিমানটি আসে দিল্লি থেকে, মোট 32 জন যাত্রী নিয়ে আসে। এই যাত্রীরা সবাই ওএনজিসির কর্মী। বিমানটি ফিরে যাওয়ার সময় একই রকম ভাবে ডিব্রুগড় হয়ে যাবে। মূলত ওএনজিসির কর্মী যারা দিল্লি ও মুম্বাইতে আটকে পড়েন তাদের রাজ্যে আনতে এই চার্টার্ড বিমান এদিন এমবিবি বিমানবন্দরে অবতরণ করে। একই রকম ভাবে যারা রাজ্যে আটকে পড়েন তাদের ফিরিয়ে নেওয়া হয় বিমানে। এই বিষয়ে জানান এমবিবি বিমানবন্দরের টার্মিনাল ম্যানেজার। তবে যারা এদিন বিমান যাত্রা করেন তাদের আগাম স্বাস্থ্য পরীক্ষা করা হয়। একই সঙ্গে বিমানবন্দরে থাকা স্বাস্থ্যকর্মীরা তাদের প্রদেয় মেডিকেল রিপোর্ট সংগ্রহ করে তাদের বিমানে ওঠার অনুমতি প্রদান করেন। এমবিবি বিমানবন্দরে কেবলমাত্র থার্মাল স্ক্রিনিং ও যাত্রীদের প্রদেয় মেডিকেল রিপোর্ট যাচাই করা হচ্ছে বলে জানান এমবিবি বিমানবন্দরের টার্মিনাল ম্যানেজার। দীর্ঘদিন আন্তঃদেশীয় বিমান পরিষেবা বন্ধ থাকার পর আগামী 25 মে থেকে পুনরায় চালু হতে যাচ্ছে। তার আগে এমবিবি বিমানবন্দর দিয়ে যাত্রী চলাচল এক প্রকার শুরু হলো। বিমান চলাচল
পুরুদমে শুরু হলে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে তা নিয়েই এদিন একটি মহড়া অনুষ্ঠিত হয় এমবিবি বিমানবন্দরে। কিভাবে দ্রুত এবং নিরাপদভাবে যাত্রীদের পরিষেবা প্রদান করা যায় নতুন নির্দেশিকা অনুযায়ী তার জন্য এদিন পরীক্ষামূলকভাবে কর্মীদের কাজে লাগানো হয়। এদিন 80 জন যাত্রী আগরতলায় আসে এবং একই সংখ্যক যাত্রী বিমানে যাত্রা করে। मार्किंग जो इंडियन सोशल डिस्टेंस में हर एक क्यूब के लिए हर एक काउंटर पे मास्क दिया है। बहुत सारे फ्लाइट में नया कुछ क्या दिखा दिया नया जो आप लोग जो फ्लाइट से आए हैं उसमें नया कुछ दिखा दिया क्या? नया तो सर हाइजीन पहले जो आप आते थे तब कैसा था? अभी जो जो हमारे चल रहा है तो इसमें कैसा चल रहा है? अभी अच्छा था, बात करिए बहुत बढ़िया है, आराम से आया, कोई प्रॉब्लम नहीं है। सेफ्टी का बहुत ध्यान रखा गया और एयरपोर्ट की तरफ हम लोगों को ये जो भी किट है ना ये भी मिला बहुत अच्छा है। ये क्या क्या अरेंजमेंट किया है क्या क्या अरेंजमेंट किया है एयरपोर्ट वाले ने आपको? तो देख वहाँ पर एयरपोर्ट जब होटल से निकले तो हम लोगों को खाने की व्यवस्था की थी वहाँ पर होटल में, उस वक्त एयरपोर्ट में आए वहाँ भी खाने की व्यवस्था थी। तो ये खाना प्लेन में रखा था, बढ़िया जो सोशल डिस्टेंस है पूरा मेंटेन किया हुआ था। एक एक सीट का हम लोगों को रखा गया। कहाँ से आए आप? मैं दिल्ली से आया, वैसे मैं देहरादून से आया, देहरादून से मैं पहले दिल्ली आया फिर दिल्ली से भी गया। आज 2 चार्टर्ड फ्लाइट आया है, एयर इंडिया का फ्लाइट है और एयरबस 320 है दोनों। ये एक है मुंबई से आया है और एक दिल्ली से आया है। ये दोनों फ्लाइट जो है सिर्फ ONGC स्टाफ जो यहाँ पे मुंबई ऑफशोर वगैरह में स्टैंडर्ड है और दिल्ली में स्टैंडर्ड है वो लोग को लेके आया, और यहाँ पे अगरतला में कुछ उनका गैस फ्यूल्स वगैरह जो है उसमें स्टैंडर्ड पैसेंजर्स मतलब उनका स्टाफ जो है मुंबई जो जाना है और दिल्ली जो जाना है वो लोग को लेके गया। और इनकमिंग पैसेंजर जो है अराउंड 80 है और आउटगोइंग पैसेंजर भी उतना नंबर अराउंड 80 है दोनों फ्लाइट। इसके लिए क्या क्या एप्लीकेशन अपडेट रखा है अभी एयरपोर्ट में? एयरपोर्ट तो वैसे हम लोग बहुत दिन से प्रिपेयर है ये पोस्ट COVID-19 ऑपरेशंस के लिए, तो हम लोग ने टचलेस चेक इन प्रोसेस जो है वो शुरू किया है। और आज नॉर्मल फ्लाइट शुरू होने के पहले हम लोग के लिए एक अच्छा मौका हो गया कि हम लोग टेस्ट भी कर सकता ये किया है ONGC का स्टाफ लोग से। और उसमें चेक एंट्री गेट जब शुरू किया था वो लोग पूरा टचलेस टिकट वो एनक्लोजर में दिखाएगा, सब मेडिकल चेक करके उसके बाद काउंटर में आके काउंटर में भी पूरा टचलेस है, उसमें बोर्डिंग पास खुद अपना पैसेंजर्स अपना ले करके खुद कर रहा है। और ये सिस्टम जो है टचलेस चेक इन सिस्टम वो पूरा आज हम लोग का प्रैक्टिस तौर पर जो किया था वो बहुत अच्छा रहा, और हम लोग नॉर्मल फ्लाइट जब आएंगे उसी के लिए भी हम लोग प्रिपेयर हैं। ब्यूरो रिपोर्ट खबर त्रिपुरा। আমাদের চাকরি আমাদের ফিরিয়ে দাও এই দাবিকে সামনে রেখে শুক্রবার এক আন্দোলন কর্মসূচিতে শামিল হয় 10,300 দেশ অ্যাডহক শিক্ষক কর্মচারী সংগঠন। আমাদের চাকরি আমাদেরকে ফিরিয়ে দাও এই দাবিকে সামনে রেখে শুক্রবার আন্দোলন কর্মসূচিতে শামিল হলো আমরা 10,323 শিক্ষক সংগঠন। রাজ্যব্যাপী এই আন্দোলনের অঙ্গ হিসেবে এদিন রাজধানীর জগন্নাথবাড়ি সংলগ্ন পার্কে সামাজিক দূরত্ব বজায় রেখে আমরা 10,323 শিক্ষক সংগঠনের একাংশ শিক্ষক শিক্ষিকা আন্দোলনে শামিল হয়। 10,323 শিক্ষক সংগঠনের নেতৃত্বে ডালিয়া দাস সংবাদ প্রতিনিধিদের জানান এদিন সমগ্র দিনভর এই আন্দোলন চলবে। তাদের দাবি সরকারের দৃষ্টিতে নিয়ে যাওয়ার জন্য এই আন্দোলন কর্মসূচি বলে জানান তিনি। আজকের কর্মসূচি আমরা 10,323 সংগঠনের পক্ষ থেকে সারা রাজ্য ব্যাপী এই COVID-19 এর যে পরিস্থিতি চলছে সারা দেশে সারা বিশ্ব জুড়ে, তো আমাদের রাজ্যে এটার এফেক্ট আছে, ফলে আমাদের লকডাউন পরিস্থিতিতে সামাজিক দূরত্ব বজায় রেখে আমরা আমাদের আজকের কর্মসূচি নিয়েছি। কর্মসূচিতে দুটো দাবি আছে, মূলত একটি দাবি সরকার আমাদের চাকরি আমাদের ফিরিয়ে দাও, দ্বিতীয় দাবি হচ্ছে সরকার তোমার প্রতিশ্রুতি পালন করো। 2020 31 মার্চ চাকরিচ্যুতির ফলে আমাদের 10,323 শিক্ষকদের জীবনে যে অন্ধকার দুর্বিষহ দিন নেমে এসেছে লকডাউন পরিস্থিতিতে, তারপর পরিবার পরিজন নিয়ে পথে বসেছেন, ফলে আমাদের যেই
বিপর্যস্ত পরিস্থিতি, সেই পরিস্থিতিকে জানান দিতে আমাদের চাকুরি স্থায়ী দাবিতে, আমাদের দ্রুত চাকুরির স্থায়ী সমাধানের দাবিতে আমরা আমাদের আজকের কর্মসূচি রেখেছি সারা রাজ্যব্যাপী। একই তারিখে একই সময়ে আমরা 12টা থেকে কর্মসূচি রেখেছি সারা রাজ্যে, যে যার মতো করে ব্যক্তিগতভাবে দলগতভাবে বাড়িতে হোক, পাড়াতে হোক, বাড়ির গেইটে হোক, বাড়ির ছাদে হোক, বা আমরা যেভাবে এখানে কয়েকজন জড়ো হয়েছি সেইভাবে হোক, সারা রাজ্যে আমরা একই সময়ে আমাদের দুটো দাবি নিয়ে সরকারের কাছে আবেদন করছি, যে যার মতো করে আমরা ফেসবুকে এই আমাদের দাবিগুলো ভিডিও করে পোস্ট করব বা ফেসবুক লাইভ করব, যেটা আমাদের দাবিগুলো, আমাদের বর্তমান যে পরিস্থিতি, অনাহার অর্ধাহারে মরার মতো পরিস্থিতি, সেই পরিস্থিতিটা আমরা সরকারের কাছে তুলে ধরতে চাই। সরকার আমাদের জন্য কী চিন্তা করছেন, এত উদাসীন কেন, সে সরকার আমাদের জন্য ভাবুন। আমরা ভীষণ বিপর্যস্ত পরিস্থিতিতে আছি, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি এই কোভিড-19 পরিস্থিতিতে, লকডাউন পরিস্থিতিতে। আমাদের আইনি যে ব্যাপার আছে সেগুলো এবং সামাজিক দূরত্ব বজায় রেখে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং আগামী দিনেও চালিয়ে যাব। আমরা বসে থাকবো না যতক্ষণ না আমাদের অধিকারগুলো, আমাদের চাকরি আমাদেরকে ফিরিয়ে না দেয়, ততক্ষণ পর্যন্ত সরকারের প্রতি আমরা আমাদের দাবিগুলো জানাতেই থাকবো। ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা। এপিজে আব্দুল কালাম যুব সংস্থার উদ্যোগে আজ ময়নামা এলাকার গরিব দোস্তদের মাঝে ঈদের বিভিন্ন সামগ্রীগুলি বিতরণ করা হয়। এবছর গোটা রমজান মাস অতিবাহিত হচ্ছে লকডাউনের মধ্য দিয়ে। সামনে ঈদ, অন্যান্য বারের মতো মুসলিম ধর্মাবলম্বীরা ঈদের বাজারেও তেমন ভাবে অংশগ্রহণ করতে পারছে না, কারণ একে তো লকডাউনের নিয়ম, তার উপর টানা প্রায় দেড় মাসের মতো লকডাউন চলার ফলে মানুষের হাতে তেমন টাকা পয়সাও নেই। তাই কোনো গরিব মুসলিম ধর্মাবলম্বী যাতে ঈদের দিনটি অভুক্ত না কাটায় তার জন্য এগিয়ে এসেছে সোনামুড়ার আবুল কালাম যুব সংস্থার কর্মীরা। লকডাউন অবস্থায় খাদ্য সামগ্রী বিতরণে পিছিয়ে নেই গ্রামের যুবকরাও। এপিজে আব্দুল কালাম যুব সংস্থার উদ্যোগে আজ কুলুবাড়ি, ময়নামা এবং আড়ালিয়া তিন গ্রামের অসহায় পরিবারের মধ্যে ঈদ সামগ্রী বিতরণ করেন। সংস্থার কর্মীরা এদিন 60 পরিবারের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করে। উপস্থিত ছিলেন বক্সনগর ব্লক ভাইস চেয়ারম্যান এরশাদ মিয়া, গ্রাম প্রধান মুসলিম মিয়া, ইয়াসিন মিয়া, আবুল খায়ের এবং সংস্থার অন্যান্য কর্মীরা। যুব সংস্থা একটা নতুন সংস্থা হয়েছে, সেই সংস্থার তরফ থেকে আজকে না, এটা বিগত দিনে সীমাবদ্ধ ছিল, যেটা আমরা দেখেছি করোনা ভাইরাস যখন উপলব্ধি হয় ওই সময় থেকে লকডাউন চলছে, ওই সময় তারা কাজ করে রেখেছে, আজকের দিনও তারা একটা খুব প্রশংসনীয় একটা কাজ করেছে। তো এই শিশুপাতে এই গ্রামের বা পার্শ্ববর্তী আড়ালিয়া প্লাস কুলুবাড়ির গরিব মানুষ যাতে অভুক্ত না থাকে, ঈদটা যাতে তারা সুন্দরভাবে কাটাতে পারে, সেই সুবাদেও তারা এই কাজটা করে গেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার নাম? আরশাদ মিয়া। আমরা এপিজে আব্দুল কালাম যুব সংস্থার উদ্যোগে আমাদের যুবক ভাইরা সম্মিলিতভাবে এলাকার বিত্তবান শালীরও আমাদের সাথে যোগদান করেছে। সবাই উদ্যোগ নিয়ে আমরা প্রায় আড়ালিয়াতে, কুলুবাড়ি, ময়নামা তিনটা গ্রামে মোট 60 পরিবারকে আমরা কিছু ঈদ সামগ্রী উপহার দিয়েছি তাদেরকে। আমাদের বিগত দিনও আমরা এরকম কর্মসূচি নিয়েছিলাম, আমাদের লক্ষ্য আমরা সারা রাজ্যব্যাপী যাতে আমরা এরকম ধরনের কর্মসূচি গ্রহণ করতে পারি। সরকার প্লাস সমাজের অন্যান্য সমাজপতি যারা আছে তারা যদি আমাদেরকে আরও সহযোগিতা করে, আমরা আরও বিস্তারভাবে আরও বেশি করে মানুষের কাছে সহযোগিতা পৌঁছে দিতে পারবো। মানুষ যাতে অভুক্ত কেউ না থাকে, সবাই যাতে অভুক্ত কেউ দিন না কাটে, সেই দিকে আমরা মূল লক্ষ্য। কী কী দিয়েছো আজকে? আজকে আমরা ঈদ উপহার হিসেবে তাদেরকে সেমাই দিয়েছি, তিন রকমের খেজুর দিয়েছি, চিনি দিয়েছি, কিশমিশ, পাঁপড়, অন্যান্য সামগ্রী আরও অনেক কিছু আছে সাথে। তোমাদের এই কার্যসূচি অব্যাহত থাকবে? হ্যাঁ, আমাদের কার্যসূচি আরও সামনের দিকে আরও আমরা নতুন নতুন ধরনের কর্মসূচি হাতে নিয়ে যাচ্ছি, এই আমাদের শুরু। আপনারা সবাইকে, আপনাদেরও সাপোর্ট দরকার, যারা আমাদেরকে এই কাজের সাথে সহযোগিতা করেছে তাদেরকেও অনেক অসংখ্য ধন্যবাদ। মেরো রিপোর্ট, খবর ত্রিপুরা। এক নাবালিকা স্কুল ছাত্রীকে অপহরণের ঘটনায় খোয়াই থানার পুলিশ 3 ঘন্টার মধ্যে স্কুল ছাত্রীকে উদ্ধার করার পাশাপাশি অপহরণকারী যুবককেও গ্রেফতার করেছে। খোয়াই শহর সংলগ্ন এলাকা থেকে এক নাবালিকা স্কুল ছাত্রীকে অপহরণের ঘটনায় খোয়াই থানার পুলিশ 3 ঘন্টার মধ্যে স্কুল ছাত্রীকে উদ্ধার করার পাশাপাশি অপহরণকারী যুবককেও গ্রেফতার করেছে। দ্রুত যুবকের নাম জয়ন্ত দাস, প্রীতা সিদন দাস, বাড়ি খোয়াই থানাধীন চকবের এলাকায়। বৃহস্পতিবার দুপুরে স্কুল ছাত্রীর পরিবারের তরফ থেকে খোয়াই থানায় অপহরণের মামলা করা হয়। ঘটনার বিবরণে পুলিশ জানায়
চকবেড়ের বাসিন্দা জয়ন্ত দাস বৃহস্পতিবার সকালে 7টায় মেয়েটিকে বলপূর্বক রাস্তা থেকে তুলে নিয়ে যায়। থানায় অভিযোগ আসার পরে পুলিশ সঙ্গে সঙ্গে ঘটনার তদন্তে নামে। বিকাল 5টায় পুলিশ গোপন সূত্রে খবর পায় চম্পাহাওড় থানা এলাকার সীমান্ত গ্রাম বন বাহারে জয়ন্ত তার এক আত্মীয়ের বাড়িতে অবস্থান করেছে। সঙ্গে সঙ্গে পুলিশ ওই বাড়িটি ঘেরাও করে মেয়েটিকে উদ্ধার করার পাশাপাশি অপহরণকারী যুবকটিকেও উদ্ধার করে থানায় নিয়ে আসে। রাতে নাবালিকা স্কুল ছাত্রটিকে তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়। 7টার সময় আমাদের কাছে খবর আছে যে পহরমুরার জয়ন্ত দাস নামে এক ছেলে এক মাইনর গার্লকে কিডন্যাপ করে নিয়ে গেছে। অ্যাকর্ডিংলি দুপুরে আমাদের পিএসএ একটা স্পেসিফিক কেস কিডন্যাপিং কেস রেজিস্টার হয়েছে। এই ম্যাটারটা আমরা আমাদের এসডিপিও সাহেব এবং এসপি সাহেবকে জানাই এবং তাদের সম্মিলিত প্রসেসটাই সবার সম্মিলিত প্রসেসটাই আমরা উইদিন 3 আওয়ার্সের মধ্যে আমরা মাইনর গার্লটাকে এবং আসামিটাকে মাইনর গার্লটাকে উদ্ধার করি এবং আসামিটাকে অ্যারেস্ট করি। মহিলা সংক্রান্ত ব্যাপারে এবং এনডিপিএস কেসের ব্যাপারে আমরা সবসময় খুব গুরুত্ব সহকারে দেখি কোন জায়গাতে আজকে আমরা এটা আমাদের খয় থানার একটা প্রত্যন্ত এলাকা বনবাজার এলাকা থেকে তাকে আমরা উদ্ধার করি। মেয়েটাকে বনবাজার থেকে উদ্ধার করার পর এবং তাদের পরিবারের হাতে আমরা মেয়েটাকে আমরা হ্যান্ডওভার করি। পেরো রিপোর্ট খবর ত্রিপুরা। শ্রম আইন পরিবর্তনকে কেন্দ্র করে শুক্রবার রাজধানীতে এক বিক্ষোভে সামিল হয় ইউটিইসি এর রাজ্য কমিটির সদস্যরা। শ্রম আইন পরিবর্তন করা হয়েছে, শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। কোন কোন রাজ্য শ্রম আইন বাতিল করার ঘোষণা করেছে, এতে করে শ্রমিকদের কাজ ক্ষুণ্ণ হবে, এই অভিযোগ তুলে শুক্রবার রাজধানীতে বিক্ষোভে সামিল হয় ইউটিইসি এর রাজ্য কমিটির সদস্যরা। 10টি ট্রেড ইউনিয়নের মধ্যে অল ইন্ডিয়া ইউটিইসি অন্যতম। এদিন রাজধানীর সিটি সেন্টারের বিপরীতে এই বিক্ষোভ প্রদর্শন করে তারা। সারা দেশব্যাপী প্রতিবাদ দিবসের অঙ্গ হিসেবে এই কর্মসূচি বলে জানান ইউটিসি এর রাজ্য কমিটির পক্ষে অরুণ ভৌমিক। একাধিক দাবি তুলে ধরেন তারা। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারগুলি শ্রম আইন লেবার অ্যাক্টকে মারাত্মকভাবে পরিবর্তন করে শ্রমজীবী মানুষের অনেক অধিকার কেড়ে নিচ্ছে। কোনো কোনো রাজ্য এক্সিস্টিং যে লেবার অ্যাক্ট আছে এইটা দীর্ঘদিনের জন্য বাতিল করার ঘোষণা করেছে। যেমন উত্তরপ্রদেশ সরকার 1000 দিনের জন্য শ্রম আইন কার্যকরী হবে। এতে যে শ্রমিকদের যে অধিকার এই সমস্ত অধিকার ক্ষুণ্ণ হবে এবং আপনারা জানেন যে বহু অর্জিত অধিকার হলো 8 ঘন্টা কাজ, 8 ঘন্টাকে 12 ঘন্টার কাজে নিয়ে যাচ্ছে সমস্ত সরকারগুলি এই লকডাউনের ফাঁকে সমস্ত পরিবর্তন করছে। 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং কর্মচারী ফেডারেশন একত্রিত সরকারের কাছে দাবি পেশ করে কিন্তু সরকার কর্ণপাত করছেন এবং তারা আইএলওর কাছে পর্যন্ত জানায়। তাই 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এর মধ্যে অল ইন্ডিয়া ইউটিসি একটা আজকে সারা দেশব্যাপী এই শ্রম আইন পরিবর্তন সহ পরিবর্তনের বিরুদ্ধে এবং অন্যান্য দাবি নিয়ে আজকে সারা দেশে প্রতিবাদ দিবস পালন করছে। আমরাও ত্রিপুরা যে করছি আমাদের দাবি শ্রম আইন পরিবর্তন করা যাবে না এবং শ্রমিকদের যে অধিকার কোনো অধিকার ক্ষুণ্ণ করা যাবে না। যেমন ছাঁটাই করা, বেতন অর্ধেক করে দেওয়া এবং পার্মানেন্ট বলে কোনো জিনিস থাকবে না এমপ্লয়মেন্টের ক্ষেত্রে, এই সমস্ত শ্রমিকদের অধিকার ছিল। এই শ্রমিকদের অধিকার ক্ষুণ্ণ করার যে শ্রম আইন পরিবর্তন করার যে সিদ্ধান্ত সরকার নিয়েছে এটা অবিলম্বে প্রত্যাহার করার দাবি জানাচ্ছি। আর আমরা দাবি জানাচ্ছি স্ট্যান্ডার্ড যে লেবারার আছে বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিকরা আছে তাদেরকে সরকারি খরচে নিরাপদে বাড়ি ফেরানো হোক, তাদের খাদ্য বাসস্থান এবং পানীয় জল সুনিশ্চিত করা হোক এবং সরকার এই লকডাউন পিরিয়ডে কর্মচারীদের ডিএ এবং পেনশনারদের ডিএনএস রিলিফ ফ্রিজ করে দিয়েছে। এটা কী কথা, ডিএ ফ্রিজ করে দিয়েছে, ডিএনএস রিলিফ পেনশনারদের ডিএনএস রিলিফ পর্যন্ত ফ্রিজ করে দিয়েছে, দেবে না বলে ঘোষণা করেছে। আমরা দাবি করছি এগুলি করা চলবে না এবং ইউনিভার্সাল রেশন কার্ড মানে সারা দেশে যাতে সবাই রেশন কার্ড দিয়ে চাল পায়, অন্যান্য জিনিসপত্র পায় তার ব্যবস্থা করা ইত্যাদি দাবিতে আজ 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং কর্মচারী ফেডারেশনগুলি ঐক্যবদ্ধভাবে আজকে 22শে মে দেশব্যাপী এই প্রতিবাদ দিবস পালন করছে। অল ইন্ডিয়া ইউটি ইউসি আমরাও এই 10টি শ্রমিক সংগঠনের মধ্যে একটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, আমরাও সারা দেশব্যাপী এই প্রতিবাদ দিবস পালন করছি। ব্যুরো রিপোর্ট খবর ত্রিপুরা।
অখণ্ড মদ্যপান করে বাড়ি ফেরার পথে দুর্ঘটনাগ্রস্ত এক ব্যক্তি। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন নেতাজি নগর এলাকায়। আখন্ড মদ্যপান করে বাড়ি ফেরার পথে দুর্ঘটনাগ্রস্ত 50 অধিক বয়সের এক ব্যক্তি। ঘটনা শুক্রবার দুপুর তেলিয়ামুড়া থানাধীন নেতাজি নগর। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার তেলিয়ামুড়া নেতাজি নগর এলাকার বাসিন্দা বীরেন্দ্র গোপাল তেলিয়ামুড়া থেকে আখন্ড মদ্যপান করেন। বেলা প্রায় 2:30 বাড়ি ফিরেছিলেন, কিন্তু এত পরিমাণে মদ্যপান করেন যে নিজের বাইসাইকেলটাই চালাতে পারছিলেন না। ফলে নেতাজি নগর এলাকায় সাইকেল নিয়ে জাতীয় সড়কে পড়ে যায়। এলাকাবাসী ফায়ার সার্ভিসে খবর দিলে তাকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে আহত অবস্থায় নিয়ে আসেন। বর্তমানে তেলিয়ামুড়া হাসপাতালে তার চিকিৎসা চলছে বলে জানা যায়। হঠাৎ করে একটা কল আইছে জাজলংপাড়া থেকে যে একটা লোক সাইকেল নিয়ে পড়ে রয়েছে। তারপরে আমরা সাঁতার শিখেছি, ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।